যখন আমার বিয়েটা হলো, বয়স অনেক কম। মা বলেছিল এখন থেকে বলবি কথা কম। সেদিন থেকে বুঝেছিলাম শুধু মেয়ে আমি নই, কারণ আমি ইচ্ছে মতো বাঁচতে পারছি কই। মা বলতো বিয়ের পরে তোর সব কিছুই শ্বশুর ঘরে, এখন থেকে ভুলে যাবি থাকতি কেমন বাপের ধারে। শাশুড়ি শ্বশুর যেমনি বলে চলবি তাদের মন জুগিয়ে, স্বামীর কিছু চাওয়ার আগে দিবি তাকে সব বুঝিয়ে। সব শুনলাম চুপটি করে, ভুলতে হবে সব কিছুরে। এবার এলো বিদায় বেলা ঘনিয়ে কাছে ধীরে ধীরে। সবার মতোই নিয়ম শেষে আমিও এলাম স্বামীর ধারে। আলতা দুধে পা চুবিয়ে প্রবেশ হলো নতুন ঘরে। সবাই ভালো তবুও নতুন, নিজের যে কেউ নাই। আমি মেয়ে, এটাই জীবন, ভাবতে হবে তাই। সব ভুলে যাই, এবার আমার জীবন শুরু হবে। সব নিয়মই যে শেষ হয়েছে, এবার দায়িত্ব নিতে হবে। এবার একে একে মায়ের কথা সবটা মনে করে সকাল আমার শুরু হলো খুন্তি হাতে ধরে। আমি একা সবার জন্য রান্না শুরু করি, বুক ধড়ফড় হাত টলমল। এই বয়সে আমি কি একা সব সামলাতে পারি? হঠাৎ দেখি রান্নাঘরে শাশুড়ি মা এলেন, আমার থেকে খুন্তিখানা নিজের হাতে নিলেন। তারপর সে হঠাৎ করে হাতটা আমার ধরে বলল, আমায় ভয় নেই তোর, থাকবি হৃদয় জুড়ে। মেয়ে না হলেও মেয়ে মতোই এটাই আমি ভাববো, সব সময় যে মায়ের মতোই আগলে তোকে রাখবো। আমার লেখা আরেকটি কবিতা। ছলনাটা তুমি এত ভালো করো এমনটা জানা ছিল না, যদি জানতাম এত ঘৃণা করো সবটা আর ক্ষমা পেতে না। ভেবেছ কখনো কতখানি সময় তোমাকে আমি দিয়েছি, তার বিনিময় শুধুই আমি অবহেলাটুকু পেয়েছি। ভালো থেকো তুমি, তোমাকে নিয়ে আর যাব না ফিরে। ভয় পেও না, থাকবো ভালোই শত অবহেলা ঘিরে। আশা করি আমার এই চেষ্টাটা সবার খুব ভালো লাগে।